ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। আজকেও নিয়ে এসেছি এক নতুন রেসিপি। তো আজকের রেসিপিটা চলুন দেখে নেওয়া যাক। তো আজকের রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। আজকের রেসিপি হচ্ছে গার্লিক চিকেন। তো এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো হলুদ দেব। আমি একবারেই হলুদটা দিয়ে দেব, পরে আর হলুদ অ্যাড করব না, তাই এখানে একেবারেই হলুদটা দিয়ে দিচ্ছি। এবার আমি সরিষার তেল দেব। এবার এটাকে আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, এটাকে আধা ঘন্টার জন্য আমি ম্যারিনেট করে রেখে দেবো। তো আমি এখানে কড়াইতে তেল দিয়ে তেলটাকে আমি গরম করতে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার দেবো আমি 5 ফোড়ন। 5 ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে এটাকে আমি একটু খুন্তির সাহায্যে একটু নেড়ে দেব। এবার আমি এখানে রসুন দিয়ে দেব। 6 থেকে 7 কোয়া মতো রসুন আমি এখানে দিয়ে দেবো। যেহেতু গার্লিক চিকেন হবে, তাই এখানে তেলের ওপরে রসুনটা আমি দিয়ে দেব। রসুনগুলো থেঁতো করে দিয়ে দেব। এবার দেব আমি পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নেব। তো ফিরে আসছি ভেজে নেওয়ার পর। ফিরে এসেছি ভেজে নেওয়ার পর। পেঁয়াজটা হাফ ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো এতে রসুন বাটা। এবার এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে দেব। এবার একটু আমি সামান্য জল দেব। দিয়ে রসুনটাকে ভালো করে আমি কষিয়ে নেব। ফিরে আসছি রসুনটা কষানোর পর। তো রসুনটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দেব আদা বাটা। আদা বাটাটা দিয়ে দিয়েছি। এটাকে আমি এবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবার দেব এতে জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দেওয়ার পরে এতে আমি দেব লঙ্কা গুঁড়ো। এটাকে আমি ভালো করে নেড়ে নেব। এতে আমি একটু জল দেব। এটাকে আমি ভালো করে একটু কষিয়ে নেব। এটাকে ভালো করে নেড়ে চেড়ে এখানে কষিয়ে নেব। ফিরে আসছি এটা কষিয়ে নেওয়ার পর। তো এটাকে আমি ভালো করে কষিয়ে নিয়ে চলে এসেছি আবার। তো
এটাকে আর একটু আমি ভালো করে কষিয়ে নেব। এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে, কারণ যদি না নাড়া হয় তবে এটা লেগে যাবে। তো এটা কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে আমি চিকেনটা দিয়ে দেবো। যে ম্যারিনেট করা চিকেনটা রাখা ছিল সেটা আমি এর মধ্যে দিয়ে এটাকে আমি ভালো করে নেড়ে নেব। এটাকে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। মশলাটা সম্পূর্ণ আমি চিকেনের সঙ্গে মাখিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে মাখাতে হবে, কারণ মশলা ভালো করে মাখানো না হলে টেস্টটা ভালো আসবে না। তো ভালো করে মশলাটা মাখিয়ে নিতে হবে। তো একটু আমি সামান্য জল দেব। যে মশলার জলটা ছিল সেই জলটাই দেব, তাছাড়া অন্য এতে জল অ্যাড করব না। এটাকে ভালো করে আমি মাখিয়ে নেব। আবারও এটাকে মাখিয়ে নেওয়ার পর এটাকে আমি মাখিয়ে নিয়েছি ভালো করে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য। তো 10 মিনিট পর ফিরে আসছি, ততক্ষণ দেখতে থাকুন, ওর সঙ্গে থাকুন। দশ মিনিট হয়ে গেছে, এবার এই ঢাকাটা আমি খুলে দিলাম। দেখুন খুব সুন্দর অনেক জল বেরিয়ে গেছে। তো এটাকে নেড়ে দিতে হবে, কারণ না নেড়ে দিলে তলায় লেগে যাবে। এইভাবে আমি সম্পূর্ণ কষিয়ে নেব। তো এখানে সম্পূর্ণভাবে ভালো করে এটা কষিয়ে নিয়েছি। এখন ওপরে তেল উঠে চলে এসছে। এই ঢাকা খুলে আমি আর একটু ভালো করে কষিয়ে নেব। এটা ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি ঘি গরম মশলা দিয়ে এটাকে নামিয়ে নেব। তাই আমি আর একটু এটাকে কষিয়ে নেব। খুব সুন্দর কালার এসেছে দেখুন। তো এটা ঘি গরম মশলাটা দেওয়া আপনাদের দেখাতে পারলাম না, তার জন্য সরি। তো এটাকে আর একটু আমি ভালো করে কষিয়ে নেব। এটা রান্না হয়ে গেছে, এটাকে আমি এবার নামিয়ে নেব। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন এবং একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। এক নতুন রেসিপি নিয়ে ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।